নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগত। তো নতুন একটা প্রবলেম দেখাবো, সেটা হলো যে মেশিনে সাউন্ড হচ্ছে, মানে মেশিন চলে কাট করে যে সাউন্ডটা হচ্ছে, সেই সাউন্ডটা কীভাবে ঠিক করা যায় বা মেশিনের চাকাটা গজা সেটাও কীভাবে বন্ধ করা যায়। এই যে সাউন্ডটা শুনতে পাচ্ছ না, এটাই হচ্ছে প্রবলেম। এটার কারণ হলো চাকাটা গজছে এক্সট্রা, এর ভিতরে রাবার থাকে কোনো মেশিন ডাইরেক্ট মেন রোডের সাথে কানেক্টেড থাকে। তো দেখে নাও কীভাবে ঠিক, দেখো চাকাটা গজছে, এতটা ফ্রি গজছে, সেই কারণে এত সাউন্ড হচ্ছে। তো কীভাবে ঠিক করবে দেখে নাও, তাহলে যদি এলেঙ্কি থাকে ঘরে নিজেরাই ঠিক করে নিতে পারবে, তার জন্য বাড়িতে কোনো মিস্ত্রি দেখার প্রয়োজন নেই। তোমরা চাকাটা খুলে নিই। এখানে দুটো নাট থাকে এলেঙ্কির নাট, তো দুটো নাট খুলে নিতে হবে। আর ওই যে ভিতরে যেটা দেখা যাচ্ছে ওটা হচ্ছে আমাদের মোটর। আরেকটা কথা বলার, এই যে তোমরা দেখছো মেশিনটায় যে জ্যাক লেখা আছে, এটা কিন্তু অরিজিনাল জ্যাক মেশিন না। এটা অ্যাকচুয়ালি রং করা মেশিন আছে, পুরনো মেশিন, রং করে জ্যাক লিখে দিচ্ছে এবং খোদাই করেও লিখে দিচ্ছে, বাট এটা অরিজিনাল জ্যাক না, এটা ডুপ্লিকেট জ্যাক। আর যত পারবে এই মেশিনগুলো অ্যাভয়েড করবে, কারণ এই মেশিনগুলো খুব প্রবলেম করে। তো ভিডিওটা একটু ফাস্ট ফরওয়ার্ড করে দিই যাতে ভিডিওটা তাড়াতাড়ি শেষ করা যায়। তোমাদের বোর্ড খোলা কমপ্লিট, দেখতেই পাচ্ছ ওটা আলাদা হয়ে গেল বোর্ডটা মোটরের থেকে। এবার একটা জিনিস দেখো, সেটা হলো এটা হচ্ছে আমাদের মোটর, আর দেখো মোটরের রডটা ফলস করছে, তো এই কারণেই সাউন্ডটা হচ্ছে। এবার এক একটা মোটরে এক এক রকম থাকে, যেরকম কোনোটার মধ্যে এটা রাবার লাগানো থাকে, রাবার দিয়ে কানেক্ট করা থাকে মেশিনের সাথে, আবার কোনো মেশিনে আপনার মেন রডের সাথে ডাইরেক্ট মোটরের যে রডটা আছে আর মেন রডটা একবার ডাইরেক্ট নাট দিয়ে টাইট করা থাকে। তো এটা উপর থেকে যত সম্ভব দেখে মনে হচ্ছে এটা মেন রড দিয়ে টাইট করা আছে, তার কারণ এটার মেশিনের ওই সাইডে দুটো ফাঁকা আছে রাবার দিয়ে, উপরে দুটো ফাঁকা আছে, ওই যে দেখা যাচ্ছে রাবার দুটো। তো খুলে দেখি কি আছে। একদমই সহজ, একটু ভালোভাবে দেখতে হবে, কোনো সমস্যা হবে না। আর একটাই কথা বলা, সেটা হলো যদি ভিডিওটা দেখে হেল্পফুল মনে হয় তাহলে লাইক করার অনুরোধ রইল, এবং যদি অন্য কোনো ভিডিও প্রয়োজন হয় তো কমেন্ট করে জানাতে পারো, আমি ওই ধরনের ভিডিও আনার চেষ্টা করব। চারটে নাটই খোলা হয়ে গেল। দেখো এটা লুজ, এটাতে রাবার নেই, এটা ডাইরেক্ট মেন রোডের সাথে কানেক্টেড। দেখো ওই যে নাট দেখা যাচ্ছে, কোনো রাবার নেই মোটরে, ওটা পয়েন্টের জায়গা, আর ওটা হচ্ছে ওই যে পয়েন্ট। সেখানে দুটো এলেঙ্কি নাট আছে। এবার আমরা কি করব, ওখানে যে পয়েন্ট আছে, ওখানে পয়েন্টের সাথে মোটরের পয়েন্ট, এই যে মোটরের যে পয়েন্টটা দেখতে পাচ্ছ, এই পয়েন্টটা আর মেশিনের পয়েন্টটা সেম রাখতে হবে, নাহলে কিন্তু মেশিনের সুই যে নিডল পজিশন আপ অ্যান্ড ডাউন কাজ করবে না, বা মাল যখন বের করবে সুইটা ওপরে দাঁড়িয়ে আছে কিন্তু সুতো বেরাবে না, ইজিলি আসবে না। এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট, পয়েন্ট যেন ঠিক থাকে, পয়েন্ট ঠিক না থাকলে কিন্তু হবে না। রাবার দুটো খোলার কারণ হলো এটা টাইট করতে হবে, তাই এলাকি ওখান থেকে টাইট হবে। আমাদের পয়েন্ট দেখে মোটরটা বসিয়ে দিলাম, নাটগুলো টাইট করব, আমাদের কাজ শেষ। এখানে একটা 3 নম্বর এলাঙ্কি প্রয়োজন পড়ে 3 mm, তো সেই এলাঙ্কি দিয়ে আমাদের নাট টাইট করতে হবে। ওই যে দেখতে পাচ্ছ এলাঙ্কির নাটটা। আর একটা কথা যেটা বলার, সেটা হলো
অবশ্যই ওই মেন ডোরের যে নাটটা ওটা টাইট করার আগে মোটরের এই 4টা নাট আগে টাইট করে নেবে, নাহলে কিন্তু প্রবলেম হবে। দেখা গেলো মেশিন জাম হয়ে যেতে পারে, মোটরটা ঠিকঠাক সেট হবে না, মেশিনটা জাম চলবে। আমাদের নাট সব করা টাইট দেওয়া কমপ্লিট, একটাই বাকি আছে। নাটগুলো টাইট দেওয়ার পর এবার ওই এলেঙ্কি নাটগুলো টাইট করতে হবে, নাহলে মেশিন জাম হওয়ার সম্ভাবনা থেকে যাবে। এবার দেখো এক্সট্রা যে গজা ব্যাপারটা সেটা মেশিনে নেই, রডটা যে এক্সট্রা গজছিল তখন চাকাটা, সেটা আর নেই। এবার আমরা বোর্ডটা পুরো সেট করে ফেলি, সেট করে তারপর লাস্টে দেখি যে মেশিনের সাউন্ডটা কমলো কি কমলো। দেখো এবার আমাদের মোটর সাউন্ডটা তখন যে সাউন্ডটা হচ্ছিলো বাদো সাউন্ড, এইভাবে একদম সহজভাবে তোমরা ঘর ঠিক করে নিতে পারবে টুকটাক যে প্রবলেমগুলো। আর এই ধরনের ভিডিও দেখার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করো, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো।